আসতে। এখন রাস্তায় আছি, বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আর সেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই আছে। আমরা যেখান থেকে ফ্রেশ একদম মুরগি কেটে দিবে, তারা ক্লিন করে দিবে। চলুন দেখি কোথায় গিয়ে আমরা ফ্রেশ লাইভ চিকেন কিনে নিয়ে আসি। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন। এই তো চলে আসলাম। এটা একটা পোলট্রি চিকেনের ফার্ম বলে। এখানে এই যে রুমটা, এই রুমের ভিতরেই দোকানের মতো সব কিছু ওর ভিতরেই আছে। চিকেন এগুলো কেটে ক্লিন করে দেয়। আর পাশে এই যে লাইভ চিকেনগুলো, আমরা চলুন দেখি। এটা আসলে অনেক ক্লিন আছে। আমরা এর আগে যতগুলোই গেছি অনেক ডার্টি ছিল, কিন্তু এইখানে এসে ক্লিন। কিন্তু আসলে অ্যানিমেল যেখানে থাকে সেখানে একটু স্মেল থাকে, কারণ ওদের যে বর্জ্যগুলো আছে সেগুলো ওরা সার বানায়। এই সারের গন্ধ আর ওদের পিপিটা, আসলে ওরা তো সারাক্ষণই পিপি করতে থাকে। আর এই যে চিকেনগুলোর বাথরুমের এগুলোরও খুব খারাপ গন্ধ থাকে। এগুলোর মধ্যে আসলে কি রোজা থেকে গেলে অনেক খারাপ লাগে। তো আমি যেহেতু রোজা ছিলাম, ওখানে গিয়ে ভিতরে ঢোকার পরে একটু খারাপ লাগছে, গন্ধটা স্পেশালি একটু খারাপ লাগে। এছাড়া আর তেমন একটা নোংরা ছিল না, কিন্তু মুরগিগুলো যেহেতু অনেকগুলো একসাথে মুরগি, সেই কারণেই একটু গন্ধ ছিল। আর ফ্লোরটা ক্লিনই ছিল। আর অনেক ফার্মে গিয়ে দেখতাম যে ফ্লোরেও হাঁটা যেত না, ভিতরে ঢুকাই যেত না। তো এইখানে তবুও আমরা ঢুকে সুন্দর করে আমি ঘুরে ঘুরে দেখতে পারছি। চিকেনগুলো দেখেছি, আর চিকেনগুলো একদম দেখতে খুব ভালো ছিল। আর এই যে এখানে ছাগলগুলো, তো গন্ধ এগুলো মনে হয় কি ডাঁটা শাক না কি জানি, দেখে মনে হচ্ছে ডাঁটা শাক। হ্যালো, হাই ছাগল। হ্যালো ছাগল, মিয়াও মিয়াও। ঘাস খাবা? আসো একটু ঘাস খাওয়া দিয়ে আসো। এত গন্ধ, মাই গড। এখানে সব ছাগল আর সামনে হলো গরু। সুন্দর সুন্দর ছাগল, এখানে বাচ্চা ছাগল। গন্ধ, মাই গড। হাই, এখানে আবার গরু, অস্ট্রেলিয়ান খাও। মস্কিটো, অনেক গন্ধ এখানে। সব কবুতর। সবগুলো ঠোঁট কেটে দিচ্ছে। আর চুপ না দেখ, সবগুলো ঠোঁট কাটা। এখানে খুব সুন্দর সুন্দর হাঁস, এবং এখানে যে পাতি হাঁস, আর এরা ডিভাইডার করে রাখছে, যেগুলো পাতি হাঁস সেগুলো এক সাইডে, আর আমাদের যে দেশি হাঁস সেগুলো আরেক দিকে। যেখানে তিতি পাখিগুলো যে, সেগুলো খুব সুন্দর, ভালোই লাগতেছিল দেখতে। সবগুলোকে সেপারেট করে করে রাখছে, সাদা হাঁসকে সাদা হাঁসের সাথে আর কালোগুলোকে কালোর সাথে। তো চলে আসলাম এই যে ভিতরে। অলরেডি আমাদের চিকেন পিক করা হয়ে গিয়েছে। এইখানে চিকেনের ডিম ছিল, অন্যান্য ইয়ে থেকে ভালোই সস্তায় ছিল। গরুর বট, তারপরে গরুর মাংস কাটা, এখানে খাসির মাংস তো রেডি করেই রাখছে। কেউ যদি নিতে চায় একদম সাথে সাথে কাটা ক্লিন করা, তো আমি বট নিলাম 2টা প্যাকেট, কারণ একদম ফ্রেশ বটগুলো ছিল। আর এই যে ডিম, এখান থেকে 1 প্যাকেট ডিম নিলাম। এইখানে এই যে খাসির পায়া, তারপরে মাংস পিস করে করে রেখে দিছে, অনেক সুন্দর করে ম্যারিনেট করা মাংস আছে।
যারা যেরকম খেতে পছন্দ করে পিক করতে পারবে। চপ করা আছে। তো দোকানটায় এসে আসলে ভালোই লাগলো। এগুলো শুধু নিউ ইয়র্কে এরকম দোকান দেখেছি, এখানে আসলে দেখিনি এরকম সুন্দর করে মাংস এভাবে কেটে সাজিয়ে রাখে। দোকানটার নাইস নিট ক্লিন ছিল, খুব ভালোই লাগছে। ওরা ভিতরেই সব কিছু ক্লিন করে, যে রুমটা, সেই রুমের ভিতরেই মুরগিগুলো সুন্দর করে কেটে ক্লিন করে দিছে। আর এখানে কিছু গ্রোসারি জিনিস আছে যা প্রয়োজনীয় দরকার। তো আমাদের চিকেন অলরেডি যে দিয়ে দিয়েছে সুন্দর করে ক্লিন করে কেটে। আর ওইখান থেকে আমরা বট নিলাম আর ডিম নিলাম। তো হয়ে গেল আমাদের শপিং শেষ, রোজার শপিং। তো ফ্রেশ চিকেন নিয়ে চলে আসলাম বাসায়। এসেই হয়তো রান্না করব। টাটকা চিকেন খেতে অন্যরকম স্বাদ। আর সময় নিলাম না, এই যে অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, আপনারা যদি চান এখানে যেতে পারবেন। অরল্যান্ডোতে খুবই সুন্দর জায়গাটা আর খুবই ভালো। যারা লাইভ চিকেন খেতে পছন্দ করেন আশা করি আপনাদের ভালো লাগবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফিজ, ভালো থাকুন। আর রোজার মাসে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।